আইটুনি এই নিয়ে আঙ্গুরগুলা দিয়ে আমাকে একটা ললিপপ পিঠা বানিয়ে দে। আর আমি বাড়ি থেকে আজকে সবকিছু রেডি করে আনছি, তোর যাতে কষ্ট কম হয়। তুই শুধু নিবি, মশলাটা ঢালবি আর পিঠাটা বানিয়ে আমাকে দিয়ে দিবি। আপনি শুধু আঙ্গুরগুলা রিং এর ভিতরে ঢুকে আনছেন, আসল জিনিসটা আমার কাছেই আছে। এটা ছাড়া কি পিঠা হবে? আচ্ছা ঠিক আছে, কথা না বাড়িয়ে তুই আমাকে তাড়াতাড়ি ললিপপ পিঠা বানিয়ে দে। ওকে ওকে, আপনি 2 মিনিট অপেক্ষা করেন, আমি 5 মিনিটের মধ্যে আপনার পিঠাটা বানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি পিঠাটি বানাতে বানাতে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। আর তুমি তোমার বাবা মার কত নম্বর সন্তান তা অবশ্যই কমেন্টে বলবে। তো এই দেখো বন্ধুরা, তোমরা কমেন্ট করার সাথে সাথে পিঠাটি তৈরি হয়ে গেছে, এবার শুধু ওনাকে দেওয়ার পালা।